जय जगन्नाथ। नमस्कार प्रिय दर्शक बंधु, मु ज्योतिष आचार्य प्रमोद कुमार पंडा आपण मानक स्वागत करुच्छे आपण मानकर प्रिय चैनल एस्ट्रो कल्याण चैनल को। प्रिय दर्शक बंधु, आज आम जानिमा सुंदर वास्तु टिप्स, जो टिप्स रे समस्त दुख समस्त पीड़ा आम छुपि रही। जदि गृहर दक्षिण दिगरे आपणकर जलसेचन देखा दौचे, कौन सी पानी पाइप देखा दौचे, हाथ धुआ बेसिन थाए, निश्चित रूप से पारिवारिक समस्या देखा देव, मानसिक असंतुष्टता देखा देव, प्रत्येक कार्य डिले देखा देव, होता कार्य बाधा आसव। जदि दक्षिण दिगरे आप पाइपलाइन अच्छी पानी टपकुची बा लिकेज हो, निश्चित रूप से मान सम्मान आघात देखा दे। केबे भी आमे दक्षिण दिगरे पानी पाइप रखिबा नाही, जलसेचन रखिबा नाही, एवं कौनसी हाथ धुआ बेसिन मध्य रखिबा नाही। ओडिशा रे बहुत जगार बहुत व्यक्ति घर जमी बंगलोटी करिसंती बा घरटी करिसंती, घर दक्षिण दिगरे देखिलुणे जे कि जलसेचन अछि, कौन बासन धुआ स्थान बा वाशिंग मेसिन विभिन्न प्रकार रखा जाउछ, जहाँफल जल ड्रेनेज हो बाधा ही बाधा देखा दूसरे, एमती किसी रखु ना जथेष सावधान। जदि जल आपण मेसीन रखबार अच्छे कौन से जल वाशिंग मेसीन रखी आपण कौन से कपड़ा धोवा चाहते पानी को ड्रेनेज करा चाहते, घर पश्चिम दिग पूर्व व उत्तर मध्य करें, किंतु वास्तुशास्त्र मतामत अनुसार करने बहुत आवश्यकता अच्छे। ये तो आज दिन सुंदर वास्तु टिप्स टी एसत जाणी आज दिन पंचांग। 27 अप्रैल 2022 वैशाख मास कृष्ण पक्ष द्वादशी तिथि पूर्व भाद्रपद नक्षत्र बुधवार, आज दिन शुभाशुभ समय प्रातः सूर्य उदय ठारू 8:33 मध्य शुभ समय भोग हे, तत्पश्चात प्रातः 10:09 ठारू 11:40 पर्यंत शुभ समय भोग हे। आज दिन राहुकाल समय प्रातः 11:44 ठारू मध्यान 1:20 पर्यंत राहुकाल समय भोग हे, टिके सावधान रहा अत्यंत आवश्यकता अच्छे। ये तो आज दिन पंचांग, एवं आसतु जाणीमा आज दिन 12 राशि राशिफल विषय। मेष राशि, मेष राशि व्यक्ति मानक आज सावधान सहित दिन काटा पड़ो, किसी बाधा आसपे, किसी कर्म त्रुटि रही पारे, निज त्रुटिटी को आपेष रूप से ध्यान देवा आवश्यकता अच्छे। इनकम सोर्स मध्यम फल देखा, गाड़ी घोड़ा चलवा निम्ते सावधान, द्रव्य वस्तु पदार्थ नष्ट हो पारे, तर्क वितर्क देखा दे पारे, जुआ सटा शेयर बजार इत्यादि क्षेत्र नुकसान हो पारे, मानसिक क्षेत्र में विकृति मनोभाव आज देखा देव, हरासमेंट देखा दे पारे। एतद्व्यतीत संतान को नहीं आनंदित हे, विद्यार्थी सफलता अर्जन करेंगे, निज नॉलेज को जथेष सम्मानित हो। आज लकी नंबर्स, 1 लकी कार्ड्स पिंक लकी डायरेक्शन ईस्ट, भगवान सूर्य देवता भक्त सहित पूजा अर्चना करूँ, गुरुजन व्यक्ति को सम्मान आदर भक्ति करूँ, शुक्र दिन कटे। वृष राशि, वृष राशि व्यक्ति मानक निजर कर्म क्षेत्र प्रति जथेष ध्यान देवा आवश्यकता अच्छे। इनकम सोर्स आज बहुत बढ़िया रहा, संतान को नहीं चिंता देखा देव, माता बंधु रिश्तेदार मत जथेष आनंद देखा देव। आज लकी नंबर 7 लकी कलर्स ग्रे एंड सिल्वर लकी डायरेक्शन साउथ, भगवान महादेव को कुश जल दान करूँ, ओम नमः शिवाय उक्त मंत्र जप करूँ, सुखर दिन कटे। मिथुन राशि, मिथुन राशि व्यक्ति मानक दूर जात्रा आपण करि पारिबे, टिके भावि चिंती करूँ, कर्म क्षेत्र सफलता अच्छे, भाग्य उदय देखा देव, निज नॉलेज को जथेष सम्मानित हो, पराक्रम क्षेत्र विजय प्राप्ति अच्छे, माता बंधु रिश्तेदार मध्य मनोमिली चलवा जी बहुत आवश्यकता अच्छे। आज लकी नंबर्स 6 लकी क्रॉड्स व्हाइट लकी डायरेक्शन साउथ ईस्ट, गणेश अथर्वशीर स्तोत्र पाठ करूँ, सुखर दिन कटे। कर्कट राशि, कर्कट राशि व्यक्ति मानक क्रोधान्वित तो बिल्कुल हवा आवश्यकता ना, परिश्रम अधिक हम थकापन देखा देव,
সম্মান প্রাপ্তি হচ্ছে, পরিবারে আনন্দ দেখা দেব, ভাই ভী মিত্রতা আমাদের অসন্তুষ্টতা বৃদ্ধি করব এবং ভাই ভী কথা আজ মনে পড়ব, পরাক্রম ক্ষেত্রটি কমজোরি দেখা দেব। আজ লকি নম্বরস, লকি নম্বর থ্রি লকি কারণ সে লকি ডিরেকশন নর্থ ইস্ট, ভগবান লক্ষ্মী নৃসিংহকে ভক্তির সহ পূজা অর্চনা করত, তিন খণ্ড হলদি নিজ পকেটে ধারণ করত, সুখের দিন ঘটিব। সিংহরাশি, সিংহরাশি ব্যক্তি মানক কুটুম্ব পরিবার মধ্যে অশান্তি অসন্তুষ্টতা দেখা দেব, স্বাস্থ্য প্রতি ধ্যান দেওয়া অত্যন্ত আবশ্যকতা আছে, ধন খরচ করা পূর্ব ভাবে চিন্তি করত, স্বাস্থ্য প্রতি ধ্যান দিত, পতি পত্নী মধ্যে ছোট ছোট কথা কুনে অসন্তুষ্টতা দেখা দেব, সহন শক্তি রাখত। আজ আজ লকি নম্বর টু লকি কালার্স ওয়াইড, লকি ডিরেকশন নর্থ ওয়েস্ট, ভগবান হনুমান চালিশা পাঠ করত, মস্তকরে বড় সিন্দুরটি পাটি ধারণ করত, সুখের দিন কাটিব। কন্যারাশি, কন্যারাশি ব্যক্তি মানক ইগোকে ত্যাগ করত, বাণীকে নিয়ন্ত্রণ রাখত, স্বাস্থ্য প্রতি ধ্যান দিত, দাম্পত্য জীবন যথেষ্ট আনন্দ সুখ মধুব দেখা দেব, নূতন বন্ধু মিত্রর আগমন মধ্যে দেখা দেব, ইনভেস্টমেন্টের লাভবান হবে, শত্রু বৃদ্ধি দেখা দেব, টিকি সাবধান রহবা অত্যন্ত আবশ্যকতা আছে। আজ লকি নম্বরস, লকি নম্বর সিক্স লকি গ্রটস ওয়াইড, লকি ডিরেকশন সাউথ ইস্ট, ভগবান গণেশ চতুর্বশের স্তোত্র পাঠ করত, সুখের দিন কাটিব। তুলারাশি, তুলারাশি ব্যক্তি মানক নিজের মাতৃতুল্য ব্যক্তি দ্বারা যথেষ্ট সপোর্ট মিলিব, সন্তানকে নিয়ে টিকি চিন্তা দেখা দিয়ে, শত্রু মানুষ বিজয় প্রাপ্তি হব, কোণী ব্যক্তিগত কথার কথা কুহতুনি, কা ভালো না কা মন্দরে, দূরযাত্রা করা বর্জিত করতু, এতদ্ব্যতীত নিজ বাণীকে নিয়ন্ত্রণ রাখত, গাড়ি ঘোড়া চলবা নিমন্তে সাবধান, হসপিটালে কিছু পয়সা খরচ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আজ লকি নম্বরস, লকি নম্বর সেভেন লকি ক্রস গ্রে, লকি ডিরেকশন সাউথ, ভগবতী কৃপালু হয়ে মা দক্ষিণকালী ভক্তির সহিত নালি মন্দার সিন্দুর প্রদান করত, সুখের দিন কাটিব। বিছারাশি, বিছারাশি ব্যক্তি মানক বেশ আনন্দর দিবস রহব, ইনকম সোর্সরে টিকি কমজোর দেখা দেব, বন্ধু বান্ধবকে নিয়ে টিকি চিন্তা দেখা দিয়ে, পুরাতন কথাকে নিয়ে আজ চিন্তা বৃদ্ধি দেখা দেব, এতদ্ব্যতীত নিজের মাতৃতুল্য ব্যক্তিকে সম্মান আদর ভক্তি করত, কেবে আর্গুমেন্ট করত না, কোণী বি মহিলা হতু না, কী সমস্ত সম্মান প্রদান করত, সন্তানকে নিয়ে আনন্দিত হবে, বিদ্যার্থী সফলতা অর্জন করবে। আজ লকি নম্বরস, লকি নম্বর ওয়ান লকি কারণ স্পিং, লকি ডিরেকশন ইস্ট, ভগবান সূর্যদেবতাঙ্ক ভক্তির সহ পূজা অর্চনা করত, আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করত, সুখের দিন কাটিব। ধনুরাশি, ধনুরাশি ব্যক্তি মানক ধনর আগমন অছে, কুটুম্বের আনন্দ অছে, পরাক্রম ক্ষেত্র বিজয় প্রাপ্তি অছে, এতদ্ব্যতীত কর্মক্ষেত্রে ছোট ছোট ত্রুটি দেখা দিয়ে পারে, যাহাফলরে পারিবারিক সমস্যা মধ্যে বৃদ্ধি করে পারে, পিতৃতুল্য ব্যক্তিকে সম্মান আদর ভক্তি করত, কেবে আর্গুমেন্ট করত, অভিশপ্ত দেখা দেব, ভাই ভী সহ মনে মিলে চলত, ভাই ভী দ্বারা সপোর্ট মিলিব। আজ লকি নম্বরস, লকি নম্বর ফোর লকি কারণস গ্রে, লকি ডিরেকশন সাউথ ওয়েস্ট, পিতৃলোক তর্পণ করত, ব্রাহ্মণ দেবতা ভোজন দান করত, প্রাত সময় স্নান পরে কিছু মিষ্টান সেবন করত, সুখের দিন কাটিব। মকর রাশি, মকর রাশি ব্যক্তি মানক বিলকুল ধনর আদান প্রদান আজ করত না, যদি বি করছেন তাহলে মুক্ত কণ্ঠে করত, নিজের কর্মক্ষেত্র প্রতি যথেষ্ট ধ্যান দেওয়া আবশ্যকতা আছে, সরল বিশ্বাসের ধোকা খাই যাই পারত, টিকি সাবধান। আজ লকি নম্বরস, লকি নম্বর নাইন লকি ক্রস রেড, লকি ডিরেকশন সাউথ, ভগবতী কৃপালু মহিমা ভগলামুখীকর মন্ত্র জপ করত, সুখের দিন কাটিব। কুম্ভরাশি, কুম্ভরাশি ব্যক্তি মানক কর্ম ব্যাপার বাণিজ্য ক্ষেত্র ঠিকঠাক রহব, বাণীকে টিকি নিয়ন্ত্রণ রাখবা অত্যন্ত আবশ্যকতা আছে, স্বাস্থ্য হি সম্পদ, স্বাস্থ্য উপর ধ্যান দেবে, শ্বশুরাল বন্ধু কুটুম্ব মধ্যে অসন্তুষ্টতা দেখা দেব, পুরাতন রোগ যদি কিছু থাকে কেবে অবহেলা করতু, তুরন্ত ডক্টর ইলাজ করতু, পুরাতন কথাকে আজ ইয়াদ পকাইবা উচিত নুহে, বা অধিক স্ট্রেস নেওয়া উচিত নুহে,
বাণী কুঞ্জন রক্ষিবে। আজ লকি নম্বর নাইন, লকি ক্রটস নাইন, লকি ডিরেকশন সাউথ। ভগবতী মা দুর্গা ভক্তির সহ পূজা অর্চনা করতু। কীলকর কল কবচ সিদ্ধ কুঞ্জিকা স্তোত্র পাঠ করতু। নবান্ন মন্ত্র জপ করতু। সুখতন ঘটিব। মীনরাশি, মীনরাশি ব্যক্তি মানুষ বিশেষ করে খরচ বৃদ্ধি দেখা দেব। অনাবশ্যকতা ক্ষেত্রে দ্বন্দ্বতা দেখা দিয়ে হসপিটালে কিছু পয়সা খরচ হয়ে পড়ে, স্বাস্থ্য গুলো চিন্তা বৃদ্ধি হয়ে পড়ে। বাড়ি নিয়ন্ত্রণ রাখবা, মানসিক সন্তুষ্টি রাখবা আজ বহুত আবশ্যকতা আছে। আজ লকি নম্বর, লকি নম্বর ফোর, লকি ক্রস গ্রে অ্যান্ড সিলভার, লকি ডিরেকশন সাউথ ওয়েস্ট। মহাদেব ভক্তির সহ পূজা অর্চনা করতু। গোমাতা ভোজন দান করতু। পুস্তবৃক্ষ মূলের জলগুলো দান করতু। সুখের দিন কটিব। প্রিয় দর্শক বন্ধু, যে ব্যক্তি মানে উক্ত চ্যানেলকে দেখুছেন সবসক্রাইব করতু, লাইক করতু, শেয়ার করতু। জয় জগন্নাথ, নমস্কার, হরিওম।